একটি হারানো বিজ্ঞপ্তি, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি শান্তির মায়ের খোঁজ পেয়ে থাকেন। শান্তির মা গেল কই? ভাই দেখছেন? শান্তির মা গেল কই? কই কই কই? শান্তির মা গেল কই? শান্তির মাকে দেখছেন? এই গরমে কি আর শান্তি আছে? শান্তির মা মইরা গেছে কবে? না, শান্তির মা মরতে পারে না। নো চিন্তা ভাই, ভাইরাল করে দিচ্ছি। জানো শান্তির মা মিসিং। তাই কবে? শান্তির মা। জনমনে আজ একটাই প্রশ্ন, কোথায় শান্তির মা? দেখেন তো সবাই আপনাকে কিভাবে খুঁজছে। এভাবে আর কতদিন থাকবেন? যতদিন এই ফ্যানের বাতাস থাকবে আপা। যেখানেই কনকা ফ্যান সেখানেই শান্তির মা। 99.9% কপার ওয়্যার, হেভি ডিউটি মোটর আর 10 বছরের ওয়ারেন্টিতে ঘর জুড়ে আপনি উপভোগ করুন শান্তির হাওয়া। কনকা ফ্যান।